হ্যালো, দিস ইজ আয়েশা। আই কাম টু মাই চ্যানেল। ওনারা কেন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আইয়া ভালো আছে আলহামদুলিল্লাহ। ওনারা দুবাই তো এখন এতদিন দিদি রান্না বান্না ভিডিও রান্না করতে করতে আমার স্কিন 12টা বাজে গিয়ে স্কিনের এখন যারা যারা ওনারা রান্নার তাপে গরমের তাপে এখন স্কিন ফুরে যাব বা স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যাব ইতারালা বলিয়া না এপেকো অনেক বেশি উপকার। তো ওনারা কী কী ইউজ করছি আর দিদি হিরে 2 চামচ সিয়াসিড আর দিদি হিরে আর 2 চামচ বাতর ফ্যান বা বাতর মার ওনারা যে নাম সিনম দেওয়ানোর পরে একটু মিশাইয়া না আই এবার এখন লাখি দিয়ম দে 2 ঘন্টা লাগবে রেস্টে রাখি দিয়ম। তো আই আর সান কি লই আই লই তো ডিম লই না আই ওগো বাড়ির মধ্যে ফাড়ি লই ফাড়লাম পরে আই দিয়ে এখন কুসুম ইউজ করছিলাম আর জাস্ট সাদা অংশ এবং দিয়ে দিয়ম দে 2 চামচ দেওয়ানোর পরে আই এবার আর একটু লাড়ে ছাড়িয়ে দিয়ম লাড়ে ছাড়িয়ে দিয়ে নে আই এখন যাই বলতে মুখখান ধুয়ে এসম পেঁচ পাক লাগানোর আগে ওনারা অবশ্যই মুখ ওয়াশ করে ফেলাইবেন। ওরা তো এক সাবান লই সাবান দিয়ে মুখখান ওয়াশ করে লই ওয়াশ করানোর পরে আই এখন প্যাকের মধ্যে দিয়ে দিয়ে মধ্যে একটু 1 চামচের আধা চামচ একটু মধু দেওয়ানোর পরে তো ওনারা হয়ে দিয়ে আই ওনারা যারা যারা আর ভিডিও একটু ভালো লাগে ওনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইবেন তারপর আর পাশে থাকিবেন আর এতক্ষণ ধরিয়া না ধৈর্য ধরিয়া যা ভিডিও ইনাহলো ওনার অসংখ্য ধন্যবাদ। তাই এখন এবার কিন্তু গন্ধও অনেক বেশি সুন্দর। তাই এখন দিয়ে দিও তখন আর স্কিনের মধ্যে কিন্তু এত বেশি দাগ নেই মাশাল্লাহ। তার যে মুখের মধ্যে একটু পিম্পল ইনাল্লা বলিয়া না আজ প্যাক আর ইউজ করা যারা নাকি এই পিম্পল আছে বা পিম্পলের দাগ আছে এটার অনেক বেশি উপকার এই প্যাকিবা। তো না আই ফোন পর্যন্ত অপেক্ষা করছি শুকায় জাগর পরে আই একবার গুছু করে আসি আর স্কিন হতটা গ্লাস স্কিন হয়ে গিয়ে এবার কিন্তু অনেক বেশি উপকার। ওনারা বাসার মধ্যে একবার হলেও এই প্যাকিবা ওনারা ইউজ করে চাইন ওনারা একবার ব্যবহারতে কিন্তু স্কিনের অনেক তফাৎ বুঝতে পারবেন ওনারা। তো আই দিয়ে দিয়ে তো হলে আই সিরাম যেগুলো রেগুলার ইউজ করি বা সিরাম দিয়ে দিই আর দিয়ে দিলাম আই এনে রোলেক্স উগা এই নাইট ক্রিম তারপরে দেওয়ানোর পরে আই এনে দিয়ে দিলাম হইলে এই আই ক্রিম সুপার আই ক্রিম যারা কিনা সুপার সাইড থাকে তো অনেক বেশি ভালো গিয়ে তার আল্লাহ কিন্তু আই ক্রিমটা অনেক বেশি ভালো। তাই একটু একটু করে না আই ক্রিম দিয়ে দিই আই ক্রিম দেওয়ানোর পরে এখন আই দিয়ে দিলাম ধরলে একটুটার মধ্যে একটু ডেভলপ এই লিপগ্লস দেওয়ার পর আর স্কিন কেয়ার ক্লিয়ার। তো এখানে যখন ওনারা হঠাৎ তারপর বোঝা যাবো এরপরে কিন্তু একবার ব্যবহার করাতে অনেক বেশি তফাৎ বোঝাতে থাকবেন। ওনারা যদি না পারলে সপ্তাহে একবার হলে এই প্যাকও ব্যবহার করার চেষ্টা করবেন। এবার কিন্তু স্কিন হলো অনেক অনেক বেশি ভালো অনেক বেশি উপকার পাইবেন। তো না হয়তো ভানালো বাহাই লই এখন রাতে দুটা প্রায় অহন জামা বদনের জন্য তো অনেক বেশি কোথা লাগে গিয়ে অনেক কী করছিলাম যাই না আর ওগুলো নাস্তা বানাইলো রেনে তার কিছুটা আলু লই আনে সিদ্ধ করে নেয় তাই ওগা মাখিলো আনার পরে এটা না কী লই সন এনে লই দুবার ডিম ফাড়ি লই মাংস লই এবং আই গাজর টমেটো শসা দিয়ে আনে আর পেঁয়াজ মরিচ দিয়ে আনে কিছুটা সালাদ বানিয়ে লই এটা আলু জিম বটকা লই আনে দিয়ে আই মরিচ কুচি এবং পেঁয়াজ কুচি তারপরে আই মাঝখান দিয়ে আনে ওই জিবা মাংস আই লইলাম রেসিডি লইলাম মানে মাংস দিয়ে আনে আই বার নাস্তার ডিজাইন করে লইম লোয়ানোর পরে আই একটা চুলার মধ্যে বয়া দিয়ে দিই প্যানের মধ্যে দিয়ে দিয়ে আই আগের থেকে তেল দিয়ে গরম করতে দিই। তো আই এখন একে একে বেগি নাস্তা এইভাবে বানানোর পরে আই ওনারা তো যেভাবে ডিজাইন সুন্দর লাগে এভাবে বানালে পারিবেন আর তো জাস্ট এভাবে আই গড়িলেন। তো গড়ানোর পরে ওনার দিকে তো হয়তো সুন্দর লাগে জিনিস অল্প কিছু জিনিস লইনে কিন্তু অসাধারণ নাস্তা বানানো যায়। তো এখন তেল গরম হয়ে গেল এখন নাস্তা কিনে ডিমের মধ্যে চুবাই লই আনে আই এখন জাস্ট তেলের মধ্যে সারি দেওয়ানোর পরে আই এক পিসটা ওয়ান পর্যন্ত অপেক্ষা করছিলাম আই একে একে নাস্তা বেগিনারে এটা ডিমের মধ্যে চুবাই আনে তেলের মধ্যে সারি দিই। তখন এক পিসটা হয়ে গেলে এখন এবার উল্টা দিয়ে আই আরেক পিসটা ওর পর্যন্ত অপেক্ষা করছিলাম। তো ওনারা হারাতে এভাবে মাছ রাতে কিদা লাগে আর কমেন্ট করে জানাইন আর তো অনেক বেশি মাছ রাতে কিদা লাগে বলিয়েন আর বেশিরভাগ সময় ওরা এইভাবে মাছ রাতে কিছু না কিছু বানায় না খাই। তো আর মতো ওনারা হন আসুন তা আর কি কমেন্ট করিয়া না জানাইন তা এতক্ষণ হতে তার নাস্তা বানানো হয়ে গিয়ে একই প্লেটের মধ্যে কিছুটা টিস্যু দিয়ে দিই কিছু টিস্যু লই আনে আর নাস্তা কিনে এটা দিয়ে দিই যেন তেল দিন শুষি
ফেলা তো এখন হান্ডা লওয়ার ফলা আই এখন নাস্তাকে খাই লম ইস মুখত দেওয়ার সাথে সাথে কি যে মজা আইব না না খাইলে বুঝিবান বেশিরভাগ যে বাচ্চা কলে একদম টোটালি খানা খাইতে না চাইতে তারা একবার হইলে বানা দিবেন কিন্তু মাংস এবং আলু আর ডিম দেওয়ার কারণে এবার কিন্তু অনেক পুষ্টিকর খানা কিন্তু বাচ্চা কলারে দিলে অনেক বেশি পুষ্টিকর হইব আর একটু ডিস্টার্ব না করিয়া চুপচাপ খাই লিব তো ওনারা বানাইয়া একবার ট্রাই করেছে এবং বাসার মধ্যে তো আজ এই ভিডিও এই পর্যন্ত অনেক ভালো থাকিবেন সুস্থ থাকিবেন আল্লাহ দোয়া করিবেন আসসালামু আলাইকুম।